আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি আমার এই হোন্ডা সিকিউরিটি লকটি নিয়ে একটা রিভিউ করব। তো রিভিউ বলতে আমার ইউজার রিভিউ আর কি, মানে আমি 5-6 মাস ব্যবহার করে যা ফিডব্যাক পেয়েছি তাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন শুরু করা যাক। আজকে আমি আমার এই হোন্ডা লকের ব্যাপারে কথা বলবো। তো এটা কেন কিনলাম, বাজারে তো আরও লক ছিল, যেমন টেস্ট লক, তারপর আরও নতুন নতুন কিছু লক বের হয়েছে, বিভিন্ন জিপিএস লক বের হয়েছে। তো আমি আজকে সেসব বিষয়ে কথা বলবো। তো প্রথমে শুরু করা যাক যে আমি এই লকটা কেন কিনলাম অন্য লকগুলো না কিনে। তো প্রথম কথা হলো, আমি টেস্ট লক থেকে শুরু করে যেগুলো জিপিএস লকগুলো ছিল সেগুলোর প্রাইস যদি আপনারা দেখেন তাহলে সেগুলো আপনারা খেয়াল করবেন যে সেগুলো প্রায় 4,000 থেকে আরও উপরে, 4,000-এর উপরে দাম। তো আমার কাছে মনে হয়েছে এগুলো ওভার প্রাইসড, তাই আমি এগুলো আসলে ইন্টারেস্টেড ছিলাম না। আর দ্বিতীয় কারণ হলো, আপনি যদি টেস্ট লকের দিকে তাকান তাহলে দেখবেন যে আমি যে হোন্ডা সিকিউরিটি লকটা ইউজ করি, এই লকের সাথে টেস্ট লকের কিন্তু তেমন বেশি একটা পার্থক্য নাই। তারা যে ফেসিলিটির কথা বলে আসলে এগুলো আমার কাছে তেমন একটা ইউজফুল মনে হয় না। আর যে জিপিএস যে পজিশনিং সিস্টেমের যে বিষয়টা, যেমন আমি আমার বাইক কোথায় আছে সেগুলো আমি মনিটরিং করতে পারবো, আসলে বিষয়টা আমার কাছে কেন তেমন একটা ইম্পর্টেন্ট মনে হয় না। তার কারণ হলো, তো ধরে আমি বাইকটা কোনো এক জায়গায় রাখলাম, তো বাইকটা আমার চুরি গেল। তো প্রথম বিষয়টা হলো, আমি কিন্তু বাইক থেকে অনেক দূরে এবং বাইকটা সে চুরি করার মতো যথেষ্ট সময় পেয়েছে। তো বাইকটা চুরি করার ফলে ধরলাম সে বাইকটা ডিভাইসটা খুলতে পারলো না, অথবা ডিভাইসটা নিয়েই সে বাইকটা নিয়ে দূরে সরে গেল। এবং প্রথম বিষয়টা হলো, এই জিপিএস যে ট্র্যাকারগুলো আছে সেগুলো কিন্তু আসলে বেশিরভাগ ক্ষেত্রে রিয়েল টাইম যে পজিশনিং যে পজিশনিং ইন্ডিকেটটা করতে পারে না রিয়েল টাইম, যার কারণে আমার কাছে মনে হয়েছে এই জিপিএস সিস্টেমটা তেমন একটা কার্যকরী নয়। কারণ যতগুলো জিপিএস ট্র্যাকারগুলো আমি দেখেছি সবগুলোতেই আপনার ওই সিমের মাধ্যমে আর কি ট্র্যাক করে জিপিএস পজিশনিং সিস্টেমটা, যার মাধ্যমে আসলে এক্স্যাক্ট পজিশনটা জানা যায় না। দ্বিতীয় কারণ হলো, আমার এই হোন্ডা ডিভাইসটার প্রাইস 1,000 থেকে 1,200 টাকা, মানে এর মধ্যেই পড়েছে। তো আমি এই ডিভাইসটা লাগানোর মূল উদ্দেশ্য ছিল যে বাইকটা যাতে কেউ যদি টাচ করে তাহলে যাতে মোটামুটি একটা মানে বিকট শব্দ হয়। তো এটার মাধ্যমে খুব ভালো মতোই শব্দ হয়, এবং আমি বাইক রেখে কখনো মানে চোখের আড়াল হয়ে বেশিক্ষণ থাকি না। হয় বাইক আমার চোখের সামনেই থাকে, অথবা যদি প্রয়োজন হয় দূরে যাওয়ার, আমি ডিস্ক লক আর হোন্ডা সিকিউরিটি লকটা অ্যাক্টিভ করে যাই, তাও বেশিক্ষণের জন্য না। তো আমার কাছে মনে হয়েছে যে এইটুকুই এনাফ, মানে একটা পাবলিক প্লেস থেকে যদি চুরি আটকানোর জন্য। তো আমার কাছে তাই আমি এই হোন্ডা সিকিউরিটি লকটা কিনেছিলাম। তাছাড়া আরও যদি বলি, আমি এই লকটার মধ্যে এই লকটার ফিচার যদি আমি বলি তাহলে এই লকটার লক আনলক করা যায় এবং অটো স্টার্ট দেওয়া যায়। এবং এই লকটা যদি আমি ডিভাইসটা যদি আমি বাইক থেকে খুলেও ফেলি তাহলেও কিন্তু এটা স্টার্ট নেবে না। কারণ যখন আমি রিমোট দিয়ে লকটা করব তখন ইসিউতে একটা সংকেত পাঠিয়ে দেয়, যার কারণে সাধারণত চোররা ডিভাইসটা খুললেও বাইকটা স্টার্ট দিতে পারবে না। কিন্তু স্টার্ট দেওয়া যাবে যদি আমি অনেকক্ষণ থাকি। চোর ইচ্ছা করলে যদি সময় পায় তাহলে অবশ্যই সে স্টার্ট দিতে পারবে। তো এই সব কিছু মিলেই আসলে আমি এই সিকিউরিটি লকটা কিনেছিলাম, কারণ আমার যতটুকু প্রয়োজন ছিল এই লকটা প্রয়োজন মেটাতে পারে। তো এই লকের ভিতরে যে ফিচারগুলো আছে সেগুলো তো বললামই, লক আনলক করা যায় এবং অটো স্টার্ট দেওয়া যায়। তাছাড়া এর যে এই বাইককেও যদি টাচ করে যে শব্দটা হয়, শব্দটার পরিমাণ কমানো বাড়ানো যায়। যদি আপনি মসজিদের সামনে থাকেন বা কোথাও কোনো গুরুত্বপূর্ণ মিটিংয়ে থাকেন তাহলে লকের যে সাউন্ডটা, এই সাউন্ডটা কমানো অথবা বাড়ানো যায়। তাছাড়া
রিমোটে একটা রিমোট সাধারণত এই লকের সাথে দুইটা রিমোট দেওয়া থাকে। তো একটা রিমোটের সাউন্ড হয় এবং ভাইব্রেট করে, কিন্তু আরেকটা যে রিমোট থাকে সেটাতে আপনার এই ফেসিলিটিটা নাই। তো আপনাকে ওই মেইন একটা রিমোট দিয়ে মূলত আপনার সব কাজ করতে হবে। এই সেকেন্ডারি যে রিমোটটাতে ওটাতেও করা যায়, কিন্তু ওই যে বললাম সাউন্ড হয় না, ভাইব্রেশন হয় না। আর এই লকটার রিমোট আমি খোঁজ নিয়েছিলাম, আসলে লকটার রিমোট যদি একবার নষ্ট হয় তাহলে পাওয়া যাবে না। তো এই হলো বিষয়। তো আমার কাছে মনে হলো যে এই সিকিউরিটি লকটা আমার জন্যই মোটামুটি চলনসই। এই বাজেটের মধ্যে আসলে এর থেকে বেশি আশা করা যায় না। আর যদি আমি ব্যাটারির প্রেশারের কথা বলি, ব্যাটারি ডাউন হয়ে যায় কিনা, আমি বাইকটা স্টপ করে প্রায় 5 থেকে 6 দিন রেখেছিলাম, যে কোনো স্টার্ট দেয়নি, অথবা আমি বাইকটা আর কি বলতে গেলে আমি 5-6 দিন গ্যারেজেই রাখছিলাম। তো এরপরেও আসলে আমার বাইকের তেমন কোনো সমস্যা হয় নাই, ব্যাটারি ডাউন হয় না, আমি এক সেলফি স্টার্ট দিতে সক্ষম হয়েছিলাম। তো তাই বলা যায় আসলে এই লকটা ব্যাটারি তেমন একটা ড্রেন করে না, কিন্তু ড্রেন অবশ্যই করে। আমি যদি বলি যে এই লকটা কোনো ব্যাটারির উপরে কোনো প্রভাব ফেলে না বা ব্যাটারি ক্ষতি করে না, তাহলে এটা ভুল বলা হবে। তো এই হলো বিষয়টা, যে ব্যাটারির উপরে অবশ্যই প্রভাব ফেলে, কিন্তু যদি আপনি নিয়মিত চালান এবং বাইকের কন্ডিশন যদি ভালো থাকে তাহলে এই লকটা তেমন কোনো সমস্যা করবে না। তো এখন আপনাদের বিষয়, আপনারা কোনটা লাগাবেন। আমার এই লকটা কেনার মূল যে উদ্দেশ্য তা হলো বাইকটা যাতে কেউ টাচ করলে শব্দ করে ওঠে, যাতে মানুষজন বুঝতে পারে যে বাইকটা কেউ টাচ করছে বা বাইকটা কিছু খোলার চেষ্টা করছে বা স্টার্ট দেওয়ার চেষ্টা করতেছে। আর দ্বিতীয় কারণ হলো বাইকটার আর দ্বিতীয় কারণ হলো এই সিকিউরিটি লকটায় তেমন অন্য কোনো ফিচার নেই যা ব্যাটারি হাংরি, মানে ব্যাটারি অনেক বেশি খায় বা ব্যাটারি অনেক বেশি খরচ করে। তো যাই হোক, আমি আপনাদের মাঝে শেয়ার করলাম যে আসলে এই সিকিউরিটি লকটা ব্যবহার করে আমি কী ফিডব্যাক পাচ্ছি এবং এই লকটা আমি কেন ইউজ করলাম। আশা করি আপনাদের এই ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে একটা লাইক অবশ্যই দিবেন এবং কমেন্টে আপনার মতামতটা জানান। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ আপনাদের।